ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। বন্ধুরা আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আর একটা নতুন ভিডিওতে ঘুঘু পাখির আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। তবে শুরুতেই আমি একটা মনের কষ্টের কথা জানাই, বলার ইচ্ছা ছিল না, ভিডিওটা আরও সুন্দর হতো। আমি যতবারই ঘুঘু পাখির এই ভিডিও ধারণ করতে গেছি, এই ধরনের ভিডিও না, শুধুমাত্র নর যখন ডাকে এই ঘুঘুর অনিন্দ সুন্দর ডাকের জন্য কিন্তু আমি ঘুঘুগুলো কিনেছিলাম। আর ঘুঘু পাখি ডাক পছন্দ করে না এমন কেউ নেই। তবে যখনই ও ডাকে সকাল থেকে রাত পর্যন্ত, ইভেন অনেক রাত্রেও ডাকে, লাইট অন করলেই ডাকে, কিন্তু যখনই আমি ভিডিও করতে যাই তখনই সে বুঝে যায় এবং ডাক অফ করে দেয়। তাই আমার এই ভিডিও আরও সুন্দর হতে পারতো আর ডাকটা তুলতে পারলে। যাই হোক, কৌশল করে কোনো এক সময় সেই নরের সুন্দর ডাকের ভিডিও তুলে নেব, সমস্যা নাই। যাই হোক, এখন মূল টপিক্সে চলে আসি। ভিডিওটি আসলে গোসলের ভিডিওটা করার ইচ্ছা ছিল, কিন্তু পরবর্তীতে চিন্তা করলাম যে আরও কিছু অ্যাড করলে হয়তো অনেকেরও অনেক ধরনের উপকারে আসতে পারে। যেমন ধরেন ঘুঘু পাখির যত্ন। ঘুঘু পাখির যত্ন আসলে শীতের দিকে একটু বেশি করতে হয়, গরমকালে অত প্রয়োজন হয় না। আর ঘুঘু পাখির তেমন রোগবালাই নেই বললেই চলে। ঘুঘু পাখি সবই খায়। ঘুঘু পাখির খাবারের মধ্যে চীনা বাজরা, গম, ধান, ভুট্টা ভাঙা, চাল, ভাত, আপনি যেটাই দিবেন সেটাই খাবে। মাঝে মাঝে একটু গ্রিড দিয়ে দিবেন, অর্থাৎ কবুতরের জন্য আমরা যে গ্রিড কিনি, সপ্তাহে 2 দিন দিলে হবে। অন্য একটা পাত্রে বা খাবারের মধ্যে যদি আপনি মিক্স করে দেন তাহলে সেটা ওরা খেয়ে নেবে। এখন আসুন, খাবার কয় বেলা দিবেন। ঘুঘু পাখিকে কয় বেলা খাবার দিলে আপনার ঘুঘু পাখি সুস্থ থাকবে, ভালো থাকবে? বন্ধুরা, অস্ট্রেলিয়ান ঘুঘু পাখিকে 3 বেলা খাবার দিলেই যথেষ্ট। আপনি যদি অতিরিক্ত খাবার দিয়ে রাখেন, বিশেষ করে যারা শখে পালন করেন তারা অতিরিক্ত খাবার দিতে পারেন। সেক্ষেত্রে কবুতরের মতো ঘুঘুর বদহজম হওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি অবশ্য আমার ঘুঘুর ক্ষেত্রে আমি দেখিনি। আর কম খাবার অবশ্যই দিবেন না, কারণ ওরা যাতে সুস্থ থাকে সেদিক লক্ষ্য রাখা আপনার দায়িত্ব। সেক্ষেত্রে দেখা যাবে যে আপনি বছরে 3-4 বার 5 বারও ঘুঘু পাখির থেকে আপনি বাচ্চা তুলতে পারবেন। আর যারা বাণিজ্যিক আকারে পালন করতে চান তারা খাবারের ক্ষেত্রে তারা বুঝে শুনিয়ে দেবেন, হয়তো 3 বেলা খাবার দিলেন, বেশি দরকার নেই। আর ঘুঘুর যত্নের ক্ষেত্রে যেটা বলবো, গরমে অবশ্যই ঘুঘু পাখিকে গোসল দিবেন, এটা বারবার করে বলতেছি, কারণ ওরা প্রাণী। আর অবশ্যই ঘুঘু পাখি যে সমস্ত গরম খাবার আছে, যেমন সূর্যমুখীর বীজ, কুসুম ফুলের বীজ, গুজি তিল, সরিষা, বাজরা, এই খাবারগুলো একটু কমাই দিবেন, কম পরিমাণে দিবেন। তাহলে দেখবেন যে আপনার ঘুঘু পাখি সুস্থ থাকবে এবং বছরে আপনি ঘুঘু পাখি থেকে ভালো একটা পরিমাণ আর্ন করতে পারছেন। বন্ধুরা, ভিডিওটি আজ এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।